তার যেহেতু রাইট সার্ভাইকাল সিনড্রোম, আমরা হচ্ছে লেফট সাইড কারেকশন করবো। একদম ইজি ভাই, ছুঁয়ে দেন, আরাম। ওকে, এখন পালপেশন করে দেখি, নো পেন। তারপরেরটা, ওকে, এটা একটু লাগে না ভাই? একটু লাগে। C3, ওকে, কটাস। ওকে, তারপরে হচ্ছে পরেরটা C4, লাগে ভাই? না, নো পেন। C5, না, নো পেন। C6, না, C7, এইদিকে ভাই। ওকে, দেন এদিকে। এবার আমরা আবার ছাড়েন। ওকে, এবার আপনি ফিল করেন এভরিথিং। ঘাড়ের পেনটা হ্যাঁ ক্লিয়ার।